আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং রুম বাই সিথি। আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিলাম একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই রুম টেম্পারেচারে নিয়ে আসার পর তারপর ডিমটা দিয়ে দিতে হবে। এরপর খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিক্সড করে নিচ্ছি আমি। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। মোট কথা খুব ভালোভাবে মিশে গেলেই হবে। এখন এই পর্যায়ে এর মাঝে দিয়ে দিতে হবে ময়দা। ব্যবহার করেছি আমি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে আমি ময়দার পরিমাণটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আর এই ব্যাটারটি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এখন খুব আলতো হাতে ভালোভাবে মিক্সড করে নিব। আর যারা চিনি একটু বেশি খেতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা এক্ষেত্রে অনেক চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ব্যাটারটি ঠিক এমন হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। ব্যাস, মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মিশ্রণ অন্য একটা বাটিতে উঠিয়ে নিব। ঠিক এভাবে উঠিয়ে নিতে হবে, কারণ আমি দুটা কালারে তৈরি করব এজন্য। আর এর মাঝে দিয়ে দিব কোকো পাউডার। আর কোকো পাউডার পরিমাণটা কিন্তু আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। কোকো পাউডার দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই নাস্তাতে কিন্তু খেতে ভীষণই ভালো হয়, আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর খুবই সহজভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায়, খুবই অল্প উপকরণে। আর আপনারা যারা চান যে ক্ষেত্রে কোকো পাউডারটি ব্যবহার না করে সরাসরি তৈরি করবেন, সেক্ষেত্রেও এটা তৈরি করা যায়। আর কোকো পাউডারটা দিলে যেটা হয়, দেখার সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগে এজন্য। খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, কারণ কোকো পাউডারটা কিন্তু একটু দানা দানা থাকে। একটু সময় নাড়াচাড়া করে নিলেই মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। ব্যাস, হয়ে গিয়েছে। এখন একটি প্যান নিয়েছি, এখানে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি, সয়াবিন তেল। খুব ভালোভাবে প্যানটা গরম হতে হবে। আর ফ্রাই প্যানে তৈরি করে নিলে এটা বেশি ভালো হয়। প্রথমে আমি যে কোকো পাউডার ব্যবহার করে যে ব্যাটারটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিলাম। ঠিক এভাবে একটু বিছিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কমে দিতে হবে। এক পাশটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাওয়ার পর যখন উপরের অংশটা একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে যে পাশটা হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে দিতে হবে, একটু সাবধানে উল্টে দিলেই হবে। আর এটা ভীষণ নরম, এজন্য সাবধানে উল্টে দিলেই এটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ব্যাস, ওই পাশটা হয়ে গিয়েছে, এখন উল্টে দিয়েছি। অন্য পাশটা হয়ে গেলেই হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটি হয়ে যায়। উঠিয়ে নিলাম। এখন অন্য যে নর্মাল ব্যাটারটি রেখেছিলাম সেটির মাঝে দিয়ে দিলাম, অল্প অল্প পরিমাণে দিয়ে ঠিক একইভাবে ফ্রাই প্যানের হাতাটা ধরিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন কালারটা, উপরের কালার একটু চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। ঠিক এইভাবে একে একে আমি সবগুলোই তৈরি করে নিব। এটি বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় অথবা ইফতারিতেও আপনারা তৈরি করে খেতে পারেন।
ঠিক এভাবে একে একে আমি সবগুলোই তৈরি করে নিব। আমার চ্যানেলে আরও অনেক ধরনের ইফতার রেসিপি বা নাস্তার রেসিপি রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরিয়ে দেখে আসতে পারেন। ব্যাস হয়ে গিয়েছে, এখন উল্টে দিতে হবে। আমি সাধারণত আমার চ্যানেলে খুবই সহজ উপায় এবং অল্প সময়ে ঝটপট যে কোনো রান্না তৈরি করে দেখানোর চেষ্টা করে থাকি। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর এটি কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু অনেক নরম তুলতুলে এবং হালকা মিষ্টি থাকে, সাথে ডিমও থাকে। আর আমি মনে করি সকালের নাস্তাটি অনেক পারফেক্ট একটা নাস্তা হতে পারে। আর যেহেতু তেলও বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়, অনেক স্বাস্থ্যসম্মত একটি নাস্তা। আর চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামের চেয়েও কমে রেখে এটি তৈরি করে নিতে হবে, তা না হলে নিচের অংশটা পুড়ে যাবে এবং একটা বাজে গন্ধ আসবে, এটা খেতে ভালো লাগবে না। এজন্য অল্প আছে তৈরি করে নিতে হবে। এক পাশটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অপর পাশটাও এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উপরে কালারটা চেঞ্জ হয়ে এসছে, একটু ফুলে উঠেছে, এখন উল্টিয়ে দিতে হবে। এটি কিন্তু ভীষণ নরম, ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, একটু সাবধানে উল্টে নিলেই হবে। ঠিক একে একে সবগুলো তৈরি করে নিয়েছি। আর হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা যেটা করতে হবে, কিন্তু খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটার সাথে একটা লেগে থাকবে না, এজন্য হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটার পর একটা পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে। জাস্ট রোল করে নিলেই হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি, ঠিক এভাবে তৈরি করে নেবেন। বাস এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিব। আর এই নাস্তাটি কিন্তু মধু দিয়েও ভালো লাগে খেতে, হালকা একটু মধু উপরে স্প্রেড করে দিয়ে খেতেও ভালো লাগে, যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। এমনি এমনিও ভালো লাগে খেতে। প্রথম পার্টটা একটু এরকম ছড়িয়ে যাবে, এরপরের পার্ট কাটার পর আর এরকম ছড়িয়ে যাবে না, খুব ভালোভাবে সুন্দরভাবে কাটাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে স্লাইস করে করে কেটে নিব। ঠিক সবগুলো এভাবে কেটে নিতে হবে। ব্যাস হয়ে গিয়েছে। এই অংশটা একটু সাইডে রেখে দিলাম। আর ভালো পিস, সুন্দর পিসগুলো আমি জাস্ট একটু ডেকোরেশন করে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে খুব সহজে এটি তৈরি করে নিতে পারেন এবং যে বাসায় থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কোকো পাউডারটা নাও ব্যবহার করতে পারেন, শুধু শুধু সাদা মাটাও এটা তৈরি করে নিতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। আর দেখার সৌন্দর্যের জন্য এটা করা হয়েছে, আমি তৈরি করেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর নেক্সট টাইমে আমি অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।